আজকে আমাদের কাছে একটি ফ্যান এসছে, আর এই ফ্যানটির যা সমস্যা ছিল সেটা আপনাদের আজকে শেয়ার করব। তো সবার প্রথম ফ্যানটিকে আমরা খুলে নিলাম, খুলে নেওয়ার পর সিরিজ কানেকশন দিয়ে কয়েলটিকে চেক করে নিলাম কয়েলটি ঠিক আছে কিনা। তো কয়েলটিকে চেক করার পর দেখলাম যে কয়েলের লিডটা কেটে গেছে, তো সেটাকে এখন ঠিক করব। আর কারণ আপনারা জানেন যে এই অ্যালুমিনিয়াম কয়েলগুলো যে রয়েছে, অ্যালুমিনিয়াম কয়েলগুলো কিন্তু লিডগুলো খুব তাড়াতাড়ি কেটে যায়। আর এই কারণে আমি আপনাদেরকে সাজেশন করব সবসময়ের জন্য আপনারা তামার কয়েলের ফ্যানগুলো কিনবেন। আর আজকাল কিন্তু বাজারের মধ্যে বেশিরভাগ এই অ্যালুমিনিয়াম কয়েলের ফ্যানগুলোই পাওয়া যাচ্ছে, তো আপনারা একটু দেখে শুনে ফ্যানগুলো কিনবেন। তো যাই হোক, আমাদের এই ফ্যানটা কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আজকের জন্য টাটা।